কাজরি মাছ নরম সুস্বাদু একটা মাছ, এটা ভাজতে হয় না। ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে নুন, হলুদ, লঙ্কা গুঁড়োটা পরিমাণ মতো দেবে। চাইলে ঝিরিঝিরি করে আলু ভাজার মতো আলু কেটে দিয়ে দিতে পারো, না দিলেও ভালো লাগে। আর দিয়েছি পেঁয়াজ কুচি, পেঁয়াজটা স্লাইস করে নিয়েছিলাম। আর নিয়েছিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো। এটাতে আর কোনো রকম ধনে জিরে কোনো রকমের মশলা দেব না, সর্ষে পোস্ত বাটা দেব, বেশ খানিকটা বেশি করে পোস্ত আর অল্প সর্ষে আমি ভালো করে একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছিলাম। মিনিট 15 আমি এটাকে ম্যারিনেট করে রেখে দেবো। তারপরে কড়াইতে একটু বেশি করে তেল দিয়ে পাঁচফোড়ন আর একটুখানি কালো জিরেটা বেশি নেব, ওটা দিয়ে আমি কড়াইতে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে এটা সেদ্ধ হতে দেবো, একটুও নাড়াচাড়া করব না। 12 থেকে 15 মিনিটের মধ্যেই রান্নাটা হয়ে যাবে। এরকম তেল ছেড়ে দিলে অল্প ধনেপাতা ছিটিয়ে নামিয়ে নিতে পারো।